হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রবিল ফ্রম সিটিজি শিপিং ব্লগ। আজকে আমি এসেছি মেসেজ আদিবা এন্টারপ্রাইজে। এই দোকানের ঠিকানা হলো ডিটি রোড, সোনারগাঁ পেট্রোল পাম্প, ভাটিয়ারি, চিটাগং, চট্টগ্রাম। ঠিক অপোজিট হলো সোনারগাঁ পেট্রোল পাম্প। এই সোনারগাঁ পেট্রোল পাম্পের অপোজিট হলো মেসেজ আদিবা এন্টারপ্রাইজ। এই ফ্রিজটা দেখাবো। এটা হলো স্যামসাং ব্র্যান্ডের একটা ফ্রিজ। এটা হলো স্যামসাংয়ের। এগুলো হলো ইনপুট অকশনের, মানে কোম্পানির ইনপুট অকশনের। এগুলো হালকা পাতলা স্পটের কারণে এগুলো অকশন করা হয়। যেমন এটাতে এই জায়গায় হালকা একটু স্পট আছে, একটু ট্যাপ আছে, এরকম আর কি, হালকা পাতলা স্পটের কারণে। যেমন এটা হলো উপরেরটা হলো ডিপ, এটা হলো উপরেরটা ডিপ। এই দেখেন একদম এ টু জেড সব কমপ্লিট, এ টু জেড সব কমপ্লিট। আর নিচেটা হলো নর্মাল। এটাতে একদম ইউজার ম্যানুয়াল, চাবি কমপ্লিট একদম, ঠিক আছে। এটার উপরটা ডিপ আর নিচেটা হলো নর্মাল। এটা হলো নন ফ্রস্ট। যারা স্যামসাং ব্র্যান্ডের নন ফ্রস্টের ফ্রিজ কিনতে আগ্রহী তারা এটা নিতে পারবেন। এখানে লেখা আছে মেড ইন থাইল্যান্ড, এটা লেখা আছে দেখেন মেড ইন থাইল্যান্ড, এবং আপনার ক্যাপাসিটি লেখা আছে 199 লিটার, 220 ভোল্ট এবং এম্পিয়ার সহ টোটাল সব লেখা আছে মেড ইন থাইল্যান্ড, ঠিক আছে। এই ফ্রিজটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে 24,500 টাকা। 24,500 টাকা উইথ কুরিয়ার ডেলিভারি ফ্রি থাকবে। তারপরে আছে পাশে আছে স্যামসাংয়ের আরেকটা ফ্রিজ। এটা হলো আরেকটি মডেলের, এটা একটু বুটেস, এটা হচ্ছে একটু বড়। এটা হলো উপরটা নিপ, এটা নর্মাল, এটাও নন ফ্রস্ট। যাদের পছন্দ হবে আমার থেকে ফ্রিজ কিনবেন, হ্যাঁ, প্রথমে বিকাশে 5,000 টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে, আর বাকি টাকাটা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে। আর যাদের পছন্দ হবে অবশ্যই ফ্রিজের প্রথমে স্ক্রিনশট দিবেন, তারপরে কল দিবেন। এই দেখেন এখানে নন ফ্রস্ট লেখা আছে, খুবই সুন্দর, একদম এ টু জেড সব কমপ্লিট দেওয়া আছে। এখানে মডেল নাম্বার সহ দেওয়া আছে। এটা হলো RT26, মানে 260 লিটারের। এটা এ টু জেড সব কমপ্লিট, ঠিক আছে। এটা যদি কেউ নিতে চান এটা পড়বে 26,500 টাকা এবং কুরিয়ার ভাড়া ফ্রি। আর যারা সিটিজি শিপিং ব্লগ থেকে দেখছে বলবে তাদেরকে আমি আর 500 টাকা ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে। তাদের জন্য এটা 26,000 পড়বে, আর আগে নাম বলতে হবে। তারপরে এখানে আমার কাছে কিছু স্যামসাংয়ের ইনভার্টার ফ্রিজ আছে, স্যামসাংয়ের ইনভার্টার ফ্রিজ আছে। যেমন দেখেন একদম ফ্রেশ, মানে সমস্যা হলে এটার এখানে একটা হালকা স্পট আছে যেটা ট্যাপ খেয়েছে আর কি, যার কারণে, কিন্তু ফ্রিজগুলো একদম ইনটেক। এটা হলো অরিজিনাল ডিজিটাল ইনভার্টার আছে, এগুলো আমি দেখা দিছি। এটা হলো দেখেন আইস বক্স থেকে কমপ্লিট আছে। এটা হলো ডিপ, এটার পাশে পকেট সব কমপ্লিট আছে এবং নর্মাল তালা চাবি সব কমপ্লিট পাবেন। যেমন এটা হলো একটা, যেমন এটাতে ফ্রুট লাগে, এখনো ট্যাপ করা আছে, ঠিক আছে। ইউজার ম্যানুয়াল, চাবি কমপ্লিট, মানে প্রত্যেকটা ফ্রিজে আপনার ইউজার ম্যানুয়াল, চাবি কমপ্লিট থাকবে। আর এটা হলো ডিমের ক্রেট। তারপরে এটা হলো দেখেন এই স্যামসাং লেখা আছে, একদম অরিজিনাল স্যামসাং। আর এটা হলো 10 ইয়ার্স কম্প্রেসার গ্যারান্টি অন ডিজিটাল ইনভার্টার কম্প্রেসার, ঠিক আছে। আমার কাছে আপনার 10 ইয়ার্স পাবেন না, আমার কাছে 1 ইয়ার্স কম্প্রেসার গ্যারান্টি পাবেন, এবং অ্যালুমিনিয়ামের খোদাই করা অরিজিনাল ডাইরেক্ট। 80 দরকার আপনি চেক করে নিতে পারবেন। ডিজিটাল ইনভার্টার একদম 100% ইনভার্টার, কোনো কাজ করা হয় নাই, একদম 10,000% গ্যারান্টি করা। আপনার যে কোনো কাজ করা হয় না, কোম্পানি থেকে যেরকম আছে এরকম একদম ইনটেক। এটা যদি কেউ নেয় এটার দাম পড়বে, যাতে এটার একটা স্পট আছে যার কারণে এটার দাম পড়বে আপনার 37,000 টাকা, এবং প্লাস আপনার কুরিয়ার ডেলিভারি, শুধু কুরিয়ার ডেলিভারি ফ্রি থাকবে, এটাতে। তার পাশে আছে এটা আরেকটা, হ্যাঁ, এটা অরিজিনাল। এটা হলো আবার ডিজিটাল ইনভার্টার টেকনোলজি, এটা সেম। এগুলোতে কারেন্ট বিল আসবে আপনার 150 থেকে 200 টাকা। এটা হলো দেখেন পকেট টকেট সব কমপ্লিট আছে, এবং আপনার এই যে টেম্পারেচার কীভাবে সেটিং করবেন এটা আপনার এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে। তারপরে এখানে হলো আপনার এই যে টেম্পারেচার কন্ট্রোলার কীভাবে করবেন, এটা ফুল ডিজিটাল ইনভার্টার টেকনোলজি, ঠিক আছে। উপরটা হলো ডিপ, আর নিচে যেটা আছে এটা হলো নর্মাল। দেখেন এটাতে একদম কাগজ, প্রত্যেকটাতে আপনার কাগজ কমপ্লিট থাকবে, ঠিক আছে। আর এ টু জেড কোনো ইনস্ট্রুমেন্ট মিসিং থাকবে না। যেমন দেখেন পকেট টকেট সব কমপ্লিট। এটা হলো ডিমের পকেট, যেমন আমরা 6টা রাখতে পারবেন, এখানে কিন্তু ডবল, হ্যাঁ। এটা যদি কেউ নেয়, এটা হলো আপনার RT33 মডেলের, ঠিক আছে। এটার আমি অনলাইন প্রাইস দেখছিলাম আপনার 75,000 টাকা। আর এটা যদি আমার থেকে কেউ নেয় এটার দাম পড়বে 38,000 টাকা প্লাস কুরিয়ার ভাড়া ডেলিভারি থাকবে। আসলে এগুলো সমস্যা হলে, যেমন এখানে আপনি দেখতেছেন এখানে হালকা, মানে চোখে বোঝাও যাচ্ছে না যে একটা স্পট আছে এরকম আর কি, বুঝছেন। এটা যদি কেউ নেয় এটা পড়বে আপনার
38,000 টাকা। তার পাশে একটা আছে সেম, এটা হলো একটু ছোটো, এই দুইটা মানে সেমই ছোটো ডিজিটাল ইনভার্টার। এগুলো পড়বে আপনার 35,500 করে, প্লাস কুরিয়ার ভাড়া ডেলি ফ্রি থাকবে এবং 1 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে। এটা অ্যাক্সেস ছোটো ওঠাচ্ছে, সেম ফ্রিজ কিন্তু মডেল একটু এটা ছোটো। যেগুলোতে তালা সিস্টেম থাকবে ওগুলোতে সাবি অবশ্যই আপনার সাবি সহ কমপ্লিট পাবেন। যেমন আমার কাছে এখানে একটা আছে আপনার ইলেকট্রা স্যামসাংয়ের ডবল ডোর ফ্রিজ। এটা হলো ডবল ডোর ফ্রিজ। এটার সামনে যে পলি আছে, পলিটা যদি তুলে ফেলা হয় একদম নতুন হয়ে যাবে, কিন্তু আমি তুলতেছি না। এটা হলো এই সাইড হলো ডিপ, এটা হলো ডিপ, এই সাইডটা হলো ডিপ, দেখেন একদম ইনটেক। আর এই সাইডটা হলো নর্মাল। এখানে আবার আপনার ডিম রাখতে পারবেন, সব একদম বক্স করা, এখনও ট্যাপিং করা, ঠিক আছে। এই দেখেন এখানে দুটো বক্স আছে, এগুলো এখনও ট্যাপিং করা। এটা যদি কেউ নেয়, আমি একটু দূর থেকে দেখাই তাহলে আপনারা আরও ক্লিয়ার বুঝতে পারবেন। এটা যদি কেউ নেয় 2 বছরের কম্প্রেসারের গ্যারান্টি থাকবে এবং এটার দাম পড়বে 65,000 টাকা, প্লাস কুরিয়ার ভাড়া ফ্রি থাকবে। এটার দাম একদম ফিক্স ফাইনাল, ঠিক আছে। যারা নেবেন তারাই অবশ্যই ফোন দিবেন, দামটা ফিক্স। আর আমার দোকানের লোকেশন হলো চট্টগ্রাম ভাটিয়ারি সোনারগাঁ পেট্রোল পাম্পের অপোজিটে। অনেকে আছে ফোন করে লোকেশন জিজ্ঞেস করে, আগে ফুল ভিডিওটা দেখবেন তারপরে কথা বলবেন। এটাও সেম 833, এটাও সেম 38,000 টাকা পড়বে। এটা আরেকটা খুবই সুন্দর একটা ফুলের ডিজাইনের মধ্যে একটা আছে, এটা অরিজিনাল স্যামসাংয়ের, আবার এটা ডিজিটাল ইনভার্টার টেকনোলজি। খুবই সুন্দর একটা ফ্রিজ, হ্যাঁ। এটা উপরটা ডিপ আর নিচেটা নর্মাল। এটা যদি কেউ নেয়, হ্যাঁ, এটা 36,500 টাকা রাখবো। আসলে এগুলার কোম্পানির যে প্রাইস, আপনারা আমার থেকে যে প্রাইসে পাচ্ছেন তাও 50% থেকে ডিসকাউন্ট আরও বেশিতে। যেমন এটাতে এখানে একটা স্পট আছে, যার কারণে এটা আপনারা এই দামে পাচ্ছেন, ঠিক আছে। তারপরে এখানে আছে আপনার 400 লিটারের দুইটা ফ্রিজ আছে, 400 লিটারের অরিজিনাল স্যামসাংয়ের 400 লিটার। এটা হলো গ্রস ভলিউম হলো 400 লিটার, আর নেট ভলিউম হলো আপনার 362 লিটার, ঠিক আছে। এটা হলো স্যামসাং ব্র্যান্ড, হলো স্যামসাং, ঠিক আছে। এটা খুবই মানে যাদের একটু বড় ফ্রিজ দরকার তাদের জন্য এটা হলো খুবই একটা পারফেক্ট একটা জিনিস। যেমন এটা হলো উপরটা ডিপ, এগুলো সবগুলোতে A to Z সব কমপ্লিট আছে, A to Z কোনো কিছু মিসিং নেই। একদম ইউজার ম্যানুয়াল থেকে শুরু করে সব কমপ্লিট। যাদের একটু বড় ফ্রিজ দরকার এটা তাদের জন্য পারফেক্ট। এটা যদি কেউ নিতে চান এটার দাম পড়বে 45,000 টাকা এবং 2 বছরের কম্প্রেসারের গ্যারান্টি থাকবে, কুরিয়ার ভাড়া ফ্রি থাকবে। আমার দোকান থেকে আপনি যাই কিনেন না কেন প্রত্যেকটা থেকে আপনি কুরিয়ার ডেলিভারি ফ্রি পাবেন, শুধু কুরিয়ার ভাড়া ফ্রি থাকবে। খুবই সুন্দর, দুইটা আছে দেখেন, ভালো করে দেখেন এবং প্রথমে স্ক্রিনশট দিবেন। এখানে দুইটা স্যামসাংয়ের ফ্রিজ আছে, খুবই সুন্দর, অসাধারণ, একদম প্রিমিয়াম কোয়ালিটির। এটা হলো ডিজিটাল কন্ট্রোলিং সিস্টেম। এটা হলো উপরে এই যে ডিপ নর্মালের মানে যে টেম্পারেচারটা শো করবে, এগুলো হলো মেড বাই স্যামসাং, কিন্তু মেড ইন হলো কি থাইল্যান্ড। এটা হলো উপরটা হলো নর্মাল, একদম দেখেন একদম ক্লিন পরিষ্কার, খুবই সুন্দর। এগুলো অনেক হাই কোয়ালিটির ফ্রিজ, ঠিক আছে। যারা কিনবেন অবশ্যই মোবাইলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো আসলে ওয়ালটন সিঙ্গারের সাথে কম্পেয়ার করলে আসলে ভুল হবে, বোকামো হবে। এটা হলো নিচেরটা হলো ডিপ আর উপরটা হলো নর্মাল। এগুলো হলো ড্রয়ার সিস্টেম, দেখেন খুবই সুন্দর। এখানে বরফের ট্রেসও কমপ্লিট দেওয়া আছে, ড্রয়ার সিস্টেম কিন্তু নন ফ্রস্ট। এই দেখেন নো ফ্রস্ট ব্ল্যাক আছে, নো ফ্রস্ট, ঠিক আছে। এটাও সেম। এই দুটো যদি কেউ নিতে চান এগুলোর দাম পড়বে 42,000 করে এবং কুরিয়ার ভাড়া ফ্রি থাকবে। এই দেখেন এটা হলো 290 লিটার করে, এগুলো খুবই সুন্দর। এগুলো মেড ইন থাইল্যান্ড। একটু আমি নেম প্লেটটা দেখা দিই, আপনারা যারা দেখতে চান অবশ্যই দেখতে পারবেন, ঠিক আছে। আমার ফ্রিজ যদি অরিজিনাল না হয় নেবেন না, আমার কথা হলো 100% অরিজিনাল হলে নেবেন, নাহলে নেবেন না। তারপরে স্যামসাংয়ের এখানে আরেকটা মডেলের ফ্রিজ আছে, এটা হলো উপরটা ডিপ, দেখেন খুবই সুন্দর। উপরটা ডিপ আর নিচেটা হলো নর্মাল। এটার দাম পড়বে 27,500 টাকা, উইথ কুরিয়ার ভাড়া ফ্রি থাকবে। স্ক্রিনশট দিবেন তারপরে কথা বলবেন।
তারপর এখানে একটা আছে ইলেকট্রা, স্যামসাংয়ের ব্র্যান্ড। এটা হলো ফ্রস্ট ফ্রিজ। এটা হলো নিচেরটা হলো ডিপ আর উপরটা হলো নর্মাল। এটা হলো সেভ পাওয়ার, ইলেকট্রা সেভ পাওয়ার। এটা হলো স্যামসাংয়ের ব্র্যান্ড। এটা A to Z সব কিছুই কমপ্লিট, চাবি টাবি সব কমপ্লিট আছে। এটা হলো R600 গ্যাস, বিদ্যুৎ সাশ্রয়। এটা হলো ইউজার ম্যানুয়াল এবং ডয়ার। এখানে সব কিছু দেওয়া আছে। এখানে আপনার যে কি বলে ডিমিক্রেটের সব কমপ্লিট দেওয়া আছে এবং ডয়ারগুলো দেখেন এখনও পলি খোলা হয়নি। ঠিক আছে, যারা নেবেন স্ক্রিনশট দিবেন, তারপরে কথা বলবেন। এটার দাম পড়বে আপনার 22,500 টাকা। তারপর আমার কাছে বেশ কিছু ফ্রিজ আছে ওরিয়নের। আমার কাছে ওরিয়নের হেভি কালেকশন আছে। যেমন এটা হলো ওরিয়নের 246 লিটার একটা ফ্রিজ। দেখেন কালারটা কত জোরস একটা কালার। এটার 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 5 বছরের সার্ভিস গ্যারান্টি এবং 4 বছরের পার্টসের গ্যারান্টি থাকবে এবং 5 বছরের হোম সার্ভিস গ্যারান্টি থাকবে। এবং আপনার সারা বাংলাদেশে এই সার্ভিসটা কোম্পানি সারা বাংলাদেশেই দিবে। শুধু যে চট্টগ্রামে আমার থেকে কিনছেন আমার এরিয়াতে না, আপনার যে এখানে ফ্রিজটা কিনেন না কেন কোম্পানি ওখানে সার্ভিস দিবে। ঠিক আছে, এটাতে আপনার যে ডিপ আছে, ডিপ হলো আপনার টোটাল হলো 246 লিটার, আর নর্মাল হলো 91 লিটার, আর ডিপ হলো আপনার 155 লিটার। মানে যেমন হলো এটা ডিপ। এটার মধ্যে বিভিন্ন কালার আছে। ঠিক আছে, 246 লিটারের ফ্রিজ যেগুলো আছে এগুলো 31,500 করে পড়বে এবং কুরিয়ার ভাড়া ফ্রি থাকবে। আর যারা আমার চ্যানেল দেখে ফোন করবেন তাদেরকে আমি আর 500 টাকা ডিসকাউন্ট করে দেবো। তারপরে এখানে আছে 285 লিটারের ফ্রিজ। এটার মধ্যে দুইটা কালার আছে, দুটোটা কালার একসাথে দেখেন, খুবই জোরস কালার, খুবই জোরস, মানে দেখার মতো কালার। 285 লিটারের। এটার একটা দেখাই, এটা হলো উপরটা ডিপ। ওরিয়নের ফ্রিজের একটা মজার বিষয় হলে কি জানে, আসলে অনেকে জানে বা অনেকে জানে না যে আসলে ওরিয়নের ফ্রিজ আপনি কোনো স্টেবিলাইজার ইউজ করা লাগবে না। এটা এখানে ওন ভোল্টেজ রেঞ্জ দেওয়া আছে, এখানে কোনো আপনার স্টেবিলাইজার ইউজ করা লাগবে না। এবং কম্প্রেসারের সাউন্ড আমি বলবো 0%, কোনো সাউন্ডই নেই, সাউন্ডলেস। যারা আমার থেকে কিনছে ওনারাই বলতে পারে আসলে এই ফ্রিজগুলোর এক্সপিরিয়েন্স যারা করছে তারাই বুঝতে পারে আসলে এই ফ্রিজগুলো কীরকম। খুবই হাই কোয়ালিটির। বর্তমান মার্কেটে আমি বলি, বর্তমান মার্কেটে আসলে ওরিয়ন বেস্ট। এটা আমি সেল করতেছি সেজন্য বলতেছি না, কারণ আমি কোয়ালিটি সম্পর্কে বুঝি, অনেক দিনের ব্যবসার অভিজ্ঞতা। এগুলো যদি কেউ নেয় এগুলো পরে 35,500 টাকা করে উইথ কুরিয়ার ভাড়া ফ্রি থাকবে। তারপরে আছে আপনার 270 লিটারের ওরিয়নের আরেকটি ফ্রিজ। ওরিয়নের প্রত্যেকটি ফ্রিজে 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 5 বছর সার্ভিস গ্যারান্টি থাকবে এবং উপরটা ডিপ। এটা ডিপ আছে আপনার, এই দেখেন টোটাল হলো 70 লিটার, আর নর্মাল হলো 115 লিটার, আর ডিপ হলো 155 লিটার। খুবই সুন্দর একটা ফ্রিজ, 70 লিটার। আর এটা কালারটা খুবই স্ট্যান্ডার্ড কালার। যারা মানে কালারিং পছন্দ করে না তাদের জন্য একদম সিম্পলের মধ্যে। এটা পড়বে আপনার 34,000, উইথ কুরিয়ার ভাড়া ফ্রি থাকবে। তারপর আছে 246 লিটার, প্রাইসগুলো সেম থাকবে 31,500। তারপর এটা আছে অ্যারাবিয়ান ডিজাইনের ফ্রিজগুলো খুবই মারাত্মক। একমাত্র ওরিয়নে যে প্রথম বাংলাদেশে অ্যারাবিয়ান ডিজাইনের ফ্রিজ এরা তৈরি করছে। এটার দাম পড়বে আপনার 32,500 টাকা, 246 লিটার। অ্যারাবিয়ান ডিজাইনের ফ্রিজগুলো একটু দাম বেশি। হ্যাঁ, তারপরে কেউ যদি নিতে চায় আমাকে যদি ফোন দেয় আলাপ আলোচনার মাধ্যমে, দরকার আমি আরও একটু ডিসকাউন্ট করে দিব। তারপর আছে 246 লিটারের আরেকটা কালার। এই আরেকটা কালার এগুলো আপনারা দেখেছেন, এগুলোর প্রাইস থাকবে সেম এবং 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, কোনো স্টেবিলাইজার লাগবে না এবং 4 বছরের পার্টসের গ্যারান্টি, 5 বছরের হোম সার্ভিস গ্যারান্টি এবং সারা বাংলাদেশে 265টা পয়েন্টে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকবো, ক্যাশ এই আপনার কন্ডিশনের মাধ্যমে। এখন আপনারা যে ফ্রিজটা দেখবেন এটা হলো ওয়েস্টার্ন ব্র্যান্ডের, এটা হলো ইউরোপিয়ান ব্র্যান্ড কিন্তু ম্যানুফ্যাকচার হলো চায়না। এটা যে অরিজিনাল কম্প্রেসার যেটা বর্তমানে এটাতে ফিটিং আছে এটা হলো জ্যাসপেরা কম্প্রেসার। এগুলো আসলে আমি ওয়েস্টার্নগুলো আগে দেখেন, আমি কেন ওয়েস্টার্নগুলো কেউ যদি পাইকারি নিতে চাই, আমার কাছে বেশ কিছু আছে, এগুলো আমি একসাথে দিতে চাইতেছি।
আচ্ছা আমি দেখাই, এটার মধ্যে খালি এই একটা কালার একটাই আছে, আর এই কালারটা একটু বেশি আছে আপনার 250 লিটারের মধ্যে। যেমন এটা হবে 205 লিটার, 205 লিটারের ফ্রিজ আছে আমার কাছে 12টা, 205 লিটার 12টা, এবং 250 লিটার মানে 49 লিটার আর কি, 249 লিটার আছে আপনার আমার কাছে এই প্রায় আপনার 9টা। তারপরে 238 লিটার আছে প্রায় 8টা। এই ফ্রিজগুলো যদি সবাই খুচরা নিলে খুচরা রেট সমস্যা নাই, কেউ যদি খুচরা পছন্দ হয় অবশ্যই আমাকে ফোন করবেন। যারা খুচরা নেবেন তাদের 2 বছরের কম্প্রেসারের গ্যারান্টি থাকবে। এটা হলো 238 লিটার, ঠিক আছে। আর এটা হলো 249 লিটারের মধ্যে, আর এটাও 249 লিটারের মধ্যে, আর এটা হলো 205 লিটার। এই 3টা সাইজের আছে, 205, 249 আর 238 লিটার। এগুলো যদি কেউ নিতে চায় একসাথে, টোটাল আমার এখানে আছে 11টা, আর এদিকে 9টা, 20টা, আর ওদিকে আছে 8টা, 28টা। টোটাল 28টা ফ্রিজ যদি কেউ একসাথে নেয়, আমি ওনাকে বিশেষ ডিসকাউন্টে আমি এই ফ্রিজগুলো দিব। অবশ্যই স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে ফোন দিবেন। আর যারা খুচরা নেবেন অবশ্যই ফোন দিবেন, তাদের জন্য আমি ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। আমার কাছে এখানে ওরিয়নের আরেকটি ফ্রিজ আছে, যেটা হলো 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 5 বছরের সার্ভিস গ্যারান্টি, 4 বছরের পার্টসের গ্যারান্টি থাকবে। এবং এটাও অ্যারাবিয়ান ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইনের। এটা হলো 218 লিটারের, 218 লিটারের। এটা আমার কাছে মাত্র একটা স্টকে 2টা আছে। হ্যাঁ, কেউ যদি নিতে চান অবশ্যই স্টক সীমিত, অতি শীঘ্রই যোগাযোগ করবেন। এটা হলো নিচেটা হলো নর্মাল। হ্যাঁ, খুবই সুন্দর একটা কালারের ফ্রিজ। এটা হলো মেরুন কালারের মধ্যে। এটা যদি কেউ নিতে চায় এটা পড়বে আপনার 30,000। এটা অ্যারাবিয়ান ডিজাইন, একটু দাম বেশি। তারপরও কেউ নিতে পছন্দ হলে ফোন করলে আমি দরকার অল্প কিছু ডিসকাউন্ট করে দেবো, এবং এটাতে কুরিয়ার ভাড়া ফ্রি থাকবে। এখানে একটা সিঙ্গারের নন ফ্রস্ট ফ্রিজ আছে 259 লিটারের। এটা হলো উপর একটা ডিপ, এটা নন ফ্রস্ট, আর নিচেটা হলো নর্মাল। এটা যদি কেউ নেয় এটা আমি খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, শুধুমাত্র এই চ্যানেলের জন্য, সিটিজি শিপিং ব্লগের জন্য এই অফারটা। এটা যদি কেউ নেয় 21,500 টাকায়, এবং উইথ কুরিয়ার ভাড়া ফ্রি থাকবে। আমি তো বলছি প্রথম শুরুতেই প্রত্যেকটা ফ্রিজের কুরিয়ার ভাড়া ডেলিভারি ফ্রি থাকবে, শুধু কুরিয়ার ভাড়া। তারপরে এখানে আছে একটা ইলেকট্রার অনেক বড় ফ্রিজ, এটা অনেক বড় ফ্রিজ, খুবই সুন্দর একটা ফ্রিজ। এটা হলো উপরটা ডিপ, না সরি নিচেরটা হলো ডিপ আর উপরটা হলো নর্মাল। হ্যাঁ, খুবই সুন্দর, একদম 100% ইনটেক, ইউজ হয় নাই। এই দেখেন, এটা তো হলো কয়টা ডয়ার আপনার, 1 2 3 4 5 6টা ডয়ার, আরেকটা ডয়ার আছে, টোটাল 6টা ডয়ার এটাতে। এটা তো টোটাল 6 ডয়ারের একটা ফ্রিজ। হ্যাঁ, এটার একটা সমস্যা হলো কি এখানে একটা মানে স্পট আছে। তারপর আরেকটা সমস্যা হলো কি এখানে এটা গ্লাসটা হলো কি ভাঙা, উপরে গ্লাসটা ভালো আর নিচের গ্লাসটা ভালো ভাঙা, ঠিক আছে। এটা যদি কেউ নেয়, শুধুমাত্র এটা যদি কেউ নেয়, এটা আজকের অফার হলো 21,000 টাকা, এবং উইথ কুরিয়ার ভাড়া ফ্রি থাকবে। এটা গ্লাস ভাঙা, যার কারণে এই অফারটা। তারপর আমার কাছে এখানে ওরিয়নের আরেকটা ফ্রিজ আছে, যেটা 270 লিটারের। আপনারা তো প্রথমে ব্ল্যাকটা দেখছিলেন, এটা হলো 270 লিটারের কালার। এটা যদি কেউ নেয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। খুবই সুন্দর কালারটা, দেখেন সেই অসাধারণ একটা ফ্রিজ, এবং 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 5 বছরের সার্ভিস গ্যারান্টি, এবং 4 বছরের পার্টসের গ্যারান্টি থাকবে। এটার দাম পড়বে 34,000 টাকা। তারপরে আমার কাছে এখানে 2টা ইলেকট্রা ফ্রিজ আছে, স্যামসাংয়ের সাব ব্র্যান্ড ইলেকট্রা, সেম একই ব্র্যান্ড, একই মডেল, একই ফ্রিজ। হ্যাঁ, এটা হলো নিচেরটা ডিপ, যারা নিচে ডিপ পছন্দ করেন এটা তাদের জন্য। নিচেরটা হলো ডিপ, এটা হলো 4 ডয়ারের। উপরটা হলো নর্মাল, উপরটা হলো নর্মাল। এটা যদি কেউ নিতে চান, এগুলো 2টা একসাথে নিলে আমি দাম কমাই দেবো। আর যদি সিঙ্গেল নেন এগুলোর দাম পড়বে 20,500 টাকা করে। আর যদি কেউ 2টা একসাথে নেয় আমি আর একটু কমাই দিব। আর কেউ যদি ব্যবসার উদ্দেশ্যে আমার দোকান থেকে ফ্রিজ কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে অনার করব। হ্যাঁ, যতটুকু সম্ভব। বর্তমানে মার্কেটের অবস্থা খুবই খারাপ, তারপর চেষ্টা করব আপনাদেরকে যতটুকু সম্ভব হেল্প করার জন্য। সবাই সিটিজি শিপিং ব্লগ লাইক, কমেন্ট, শেয়ার করে এবং সিটিজি শিপিং ব্লগের সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার কাছে এখানে 2টা স্যামসাংয়ের অরিজিনাল স্যামসাংয়ের ফ্রিজ আছে।
হ্যাঁ, এগুলো যদি কেউ নিতে চান প্রথমে অবশ্যই স্ক্রিনশট দিবেন, তারপরে কল দিবেন, ঠিক আছে। যেমন এটা হলো উপরটা হলো ডিপ, উপরটা হলো ডিপ আর নিচেটা হলো নর্মাল, একদম A to Z কাগজ তালা চাবি সবই কমপ্লিট আছে। দুটোটা সেম মডেলের, একটা দেখলে হবে। কারো যদি পছন্দ হয় অবশ্যই আমাকে নক করবেন। হ্যাঁ, আমার নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে। আর এগুলো যদি কেউ নিতে চান খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। এত বড় ফ্রিজ যেটার শোরুম প্রাইসও 56,000-এর কম হবে না, 60 থেকে 56,000 টাকা। আর আমার থেকে নিলে 25,000 টাকা উইথ কুরিয়ার ডেলিভারি ফ্রি থাকবে।